তোমার ছায়ায় আমি। শেষ পাঠ। বছর দুয়েক পর মেঘলা দেশে ফিরে এল, তার হাতেই নতুন বই, চোখে এক প্রকার পরিপক্কতা। নীলের এক প্রদর্শনীতে তারা লুকিয়ে দেখা করে নিল। শুরুতে একটু অসম্ভবতা, তারপর চেনা হাসি। তাদের কথাবার্তা ছিল সহজ কিন্তু গভীর। নরম আলো, কফির গন্ধ। নতুন করে তারা জানল সময় তাদের বদলে দিয়েছে, কিন্তু বদলে যাওয়া মানে শেষ নয়, বরং স্মৃতি গেঁথে নতুন অনুভূতি তৈরি করেছে। এক সন্ধ্যায় নীল বলল, তোমাকে হারানো মনে হয়েছে, কিন্তু এখন আমি বুঝি ভালোবাসা পাল্টে বেড়ে ওঠে। আমি চাই আমরা একসঙ্গে কিছু বানাই। মেঘলার চোখে খুশি কি? একটা জায়গা, একটু বই, একটু আর্ট, একটু গান, আমাদের মিলের আরেক নাম। মেঘলা মাথা ঝুঁকিয়ে সম্মতি দিল। এভাবেই তারা পরিকল্পনা করল তাদের স্বপ্নের গ্যালারি ক্যাফে বুকশপ খুলবে, একটা ছোট প্রজেক্ট যেটা দুইজনকে কাছে রাখবে। তাদের ছোট স্থানটি দাবি করল অনেক শ্রম, দিনের কাজ, রাতের পরিকল্পনা। কিন্তু কাজের মাঝে তাদের ছোট ছোট রোজকার মুহূর্তগুলো, চা বানানো, বই সাজানো, কোন গান শুনলে একসঙ্গে হেসে ওঠা, এসবই ছিল তাদের আসল পুরস্কার। ব্যবসাটি সফল হওয়া দরকার ছিল না, এটি তাদের একসাথে থাকার উপায় হয়ে উঠল। এক সন্ধ্যায় গোটা শহরের আকাশটা পরিষ্কার ছিল। তারা ছাদে বসে চাঁদ দেখল, সেই দিনের মতো, কিন্তু অনেক বেশি শান্ত ও পরিণত। নীল মেঘলার হাতে রিংটা ধরল। সোজাসুজি কোনো জমকালো প্রস্তাব নয়, বরং নিঃশব্দে তাদের ছোট গল্পের নবীন অধ্যায়। আমি চাই তোমার সঙ্গে সব রং, সব ক্ষুদ্র অস্থিরতা, সব হাসি, সবটাই আমার সঙ্গে থাকুক, বলল নীল। মেঘলা কাঁধে মাথা রাখল। আর আমি চাই তোমাকে আমার কল্পনায়, আমার লেখায়, আমার প্রতিটি প্রহরে রাখব। তারা দুজনই জানত, ভালোবাসা যদি মিষ্টি হয়, তা কেবল রোমাঞ্চ নয়, তা এক ধরনের ধৈর্য, বোঝাপড়া ও প্রতিদিনের কাজ। তারা প্রতিজ্ঞা করল, এই জীবনটাকে একে অপরের জন্য সুন্দর করে তোলা হবে, ছোট ছোট জিনিসগুলোকে কখনো ক্ষণস্থায়ী ভাবা হবে না। বছর গড়ানোর সঙ্গে সঙ্গে তাদের জীবনগুলো জমল। মেঘলার লেখা বইগুলো আরও পাঠক পেল, নীলের পেইন্টিংগুলোতে নতুন গভীরতা। কিন্তু সবচেয়ে বড় সাফল্য ছিল, তারা শব্দহীনভাবে জানত কখন কাঁধ দেওয়া দরকার, কখন শেষ চেষ্টা ছেড়ে বসে একসঙ্গে নীরব হতে হবে। সেই ছোট গ্যালারি ক্যাফেটি শহরের এক কোণে মানুষকে গল্প বলার, গান শোনার ও চুপচাপ ভালোবাসা নির্ভভাবে উপলব্ধির জায়গা হয়ে উঠল। ওই একটুকু কোণে তাদের প্রথম দিনের মতো এক ছবিও টাঙানো আছে, মেঘলার রঙিন চোখ আর নীলের নীরব হাসি, এক স্মৃতি যা বারবার বোঝায়, ভালোবাসা যদি সব অন্তরিক্ষ জুড়ে ছড়ায়, তবে তা কখনোই নিঃশেষ হয় না। আর তারা প্রতিটি সন্ধ্যায় একে অপরের দিকে তাকিয়ে বলতো, তোমার ছায়ায় আমি ভালো।